মান্তাস ট্রাভেলের এবারের ডেস্টিনেশন রানী ডুডুমা ওয়াটারফল, যেটি উড়িষ্যার কোরাপুট জেলার নন্দপুর অঞ্চলে অবস্থিত। কোরাপুট শহর থেকে এর দূরত্ব প্রায় ৪৫ কিলোমিটার। মাছকুণ্ড বা মৎস্যকুণ্ড নদী প্রায় ৭০ ফুট ওপর থেকে ঝাঁপিয়ে পড়ে এই জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। সবুজ পাহাড়ে ঘেরা এই জলপ্রপাতে যাওয়ার পথও ভীষণ সুন্দর। পাশেই আছে বাচ্চাদের পার্ক। তাই কোরাপুট ট্রিপে কোনোভাবেই মিস করবেন না এই রানী ডুডুমা ওয়াটারফল।